হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন ট্যাকেল 310 ইউটিউব চ্যানেল। ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সামনে এরকম একটি বড় খবর নিয়ে হাজির হয়েছি, যেটি হয়তোবা এখনও পর্যন্ত কোনো ইউটিউব চ্যানেল দেয়নি। সেটি হলো ভারতের রেল পদের নিয়োগের বিজ্ঞপ্তি। 10ম শ্রেণী পাশ হলেই কি সুযোগ চাকরির, জেনে নিন বিস্তারিত। এখানে বলা হয়েছে SECR রিক্রুটমেন্ট 2022 সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ে নাগপুরের শিখন 20 পদের নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। উপযুক্ত শিক্ষাগত যোগ্যতা থাকলেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে চাকরি প্রার্থীরা আবেদন করতে পারেন। রেলওয়ে রিক্রুটমেন্ট 2022 আবেদনের শেষ তারিখ জানানো হয়েছে। সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ে নাগপুরের মোট 1044টি পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। আগ্রহী ও যোগ্য প্রার্থীদের অফিসিয়াল ওয়েবসাইটে, এইখানে যে ওয়েবসাইটটি দেওয়া আছে এখানে গিয়ে ক্লিক করতে হয়, এখানে গিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। এই ওয়েবসাইটে গিয়ে নিয়োগের জন্য আবেদন করতে পারবেন। এই পদগুলির জন্য আবেদনের শেষ তারিখ নির্ধারণ হয়েছে 3 জুন 2022। আরও বলা হয়েছে এখানে SECR রিক্রুটমেন্ট কোন পদে কত নিয়োগ। এই নিয়োগের অভিযানের মাধ্যমে নাগপুর ফিটারের জন্য 216টি, কোরমেন্টারের জন্য 68টি পদ এবং ওয়েলডারের জন্য 94টি পদ, 160টি পদ, ইলেকট্রিশিয়ানের জন্য 64টি পদ, পাইমেন্টারের জন্য 45টি পদ, প্লাট নম্বরের জন্য 122টি, ডিজিটাল মেকানিকের জন্য 15টি, স্টেনোগ্রাফার এর জন্য এবং 15টি গ্রাফিক অ্যাসিস্ট্যান্ট এর পদে রয়েছে। এছাড়াও 3টি পদে নিয়োগ করা হবে চাকরি প্রার্থীদের। এর সঙ্গে সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ে রায়পুর বিভাগের 1033টি শিখন 20 পদের নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সেই বিজ্ঞপ্তিতে অর্থাৎ রায়পুরের শিখন 1033টি শিখন 20 পদের জন্য আপনাদেরকে আগ্রহী হতে হলে 24শে মে পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। SECR রিক্রুটমেন্ট 2022 শিক্ষাগত যোগ্যতা কত লাগবে, জেনে নিন বিস্তারিত। এই নিয়োগের জন্য আবেদন করতে ইচ্ছুক প্রার্থীদের স্বীকৃতি বোর্ড থেকে কমপক্ষে 50% নম্বর সহ 10ম শ্রেণী পাশ করতে হবে। অর্থাৎ আপনাদের যে কোনো স্বীকৃতি বোর্ড থেকে 50% নম্বর সহ 10ম শ্রেণীকে পাশ করতে হবে। আরও বলা হয়েছে SECR রিক্রুটমেন্ট 2022 আবেদনের বয়সসীমা, এখানে বয়সসীমা নির্ধারণ করে দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ে শিখন 20 এই পদগুলিতে নিয়োগের জন্য প্রার্থীদের বয়স হতে হবে 15 থেকে 24 বছর এর মধ্যে, যেখানে সুরক্ষিত বিভাগ প্রার্থীর বয়সের ঊর্ধ্বসীমাতে ছাড় পাবেন। দিন দিন লক্ষ লক্ষ যাত্রী রেলওয়েতে যাতায়াত করেন, তাই ভারতীয় রেলওয়েকে দেশের লাইফ বলা হয়। প্রতিদিন কয়েকশো ট্রেন পরিচালনা করে যাত্রীদের তাদের গন্তব্যে পৌঁছে দেয় রেল কর্তৃপক্ষ। যাত্রীদের সুবিধার জন্য রেলওয়ে অনলাইন টিকিট বুকিং এর সুবিধাও দেয় ইন্ডিয়ান রেলওয়ে। এই রকম নতুন নতুন ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটিকে ট্যাকেল 310 ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আর বেল আইকনটি প্রেস করে দিবেন। এই ভিডিওটি এসেছে ABP নিউজ থেকে, আপনারা সরাসরি দেখে নিন। ABP নিউজে এই ভিডিওটি আমি নিয়েছি। লেটেস্ট খবর, লেটেস্ট আপডেট জানতে ABP নিউজ দেখুন। ABP নিউজ ব্রেকিং নিউজ এবং ডেলি শিরোনাম দেখতে চোখ রাখুন ABP নিউজ। আর আমাদের সাথে আপনারা যদি সরাসরি দেখতে চান তাহলে আমার ট্যাকেল 310 ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।